হ্যালো এভরিওয়ান, এটা হচ্ছে মাফল ফার্নেস। আপনি দেখতে পাচ্ছেন এটাতে প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াসের উপরে টেম্পারেচার উঠানো যাবে। আমি আজকে 800 ডিগ্রি সেলসিয়াস নিয়েছি। এই যে মেড ইন জার্মানি, দেখতে পাচ্ছেন। মাফল ফার্নেসের কাজ কি? আমি যে ন্যানো পার্টিকেল সিনথেসিস করি সেটাকে ক্যালসিনেটেড করার জন্য এই হাই টেম্পারেচার দেওয়া হয়। দেখতে পাচ্ছেন। থ্যাংক ইউ অল। দেখতে পাচ্ছেন মাফল ফার্নেস আমার প্রোডাক্টগুলো হয়ে গেছে। আমি 3টা প্রোডাক্ট দিয়েছিলাম। এটা 800 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। এটা কম্পোজিট তৈরি করা হয়েছে ম্যাগনেসিয়াম ফেরাইট এবং 10% টাইটানিয়াম ডাইঅক্সাইডের। এটা প্রায় 800 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া হয়েছিল। এতে 20% টাইটানিয়াম ডাইঅক্সাইড আছে এবং এটাতে হচ্ছে 30%। আমার প্রোগ্রাম শেষ। এটা ভিতরের অংশটা মাফল ফার্নেসের। এবার মাধ্যমে প্রোগ্রাম সেট করা হয়। থ্যাংক ইউ।